ওয়েলকাম টু মাই চ্যানেল চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় ভারতীয় রেলে লোকো পাইলট সহ অন্যান্য পদে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলার প্রার্থীরা। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, মোট শূন্যপদের সংখ্যা 689টি, প্রায় 700টি শূন্যপদ আছে। পদের নাম আছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এএলপি 390টি শূন্যপদ আছে, টেকনিশিয়ানের 99টি, জেইএসে 117টি, আর ট্রেন ম্যানেজারে 83টি। যোগ্যতা এখানে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীরা মাধ্যমিক পাস আইটিআই কোর্স থেকে শুরু করে উচ্চতর যোগ্যতা নির্দিষ্ট পদের জন্য আবেদন করতে পারবেন। তবে আবেদন করার আগে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডিটেলস আরও দেখে নিন। বয়সসীমা লাগছে 42 বছরের মধ্যে। ওবিসি ক্যাটাগরি প্রার্থীরা 45 বছর, এসসি এসটিরা 47 বয়সের মধ্যে বয়স হতে হবে। বয়স হিসাব করতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী। স্যালারি কে দেওয়া হবে অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে। এখানে নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে কেন্দ্র সরকারের পে কমিশন অনুযায়ী পে ম্যাট্রিক লেভেল 2 এবং লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। আবেদন কীভাবে করতে হবে? সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের অফিসিয়াল ওয়েবসাইট rrrecruit.co.in বা ডিসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেবো সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। সেখানে ফর্ম ফিল আপ করতে হবে এবং যে পদের জন্য আবেদন করছেন সেটি সিলেক্ট করতে হবে। এরপরে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে দিতে হবে। সবশেষে সাবমিট বোতামে ক্লিক করার পর আবেদন ফর্ম প্রিন্ট আউট করে রাখবেন। কীভাবে নিয়োগ করা হবে না, কম্পিউটার বেসড টেস্ট, সিবিটি, ডকুমেন্টস ভেরিফিকেশন, মেডিকেল এক্সামিনেশন আর ইন্টারভিউ। আবেদন ফি, এতে কোনো রকম আবেদন ফি লাগছে না। আবেদনের শেষ তারিখ বাড়ানো হয়েছে 31 আগস্ট 2023 তারিখ অবধি। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।